রমজান মোবারক। আমার তো ভাই সবগুলো ভালো লাগে, কারণ আমি খাদক। এখন শরবত কেমন লাগছে? শরবত বেশি ভালো লাগে। কার প্লেট শেষ হয়েছে আগে? তারপরে প্রথম হয়েছে। আমি বুঝি না মানে চিকেন বিরিয়ানিতে আলুর কাজটা কি? খাবার মান ভালো, আমি অ্যাডভাইস করতেছি না, বলতেছি আপনারা কম দামে চাইলে ওখানে যে ট্রাই করতে পারেন। হ্যাঁ, এদিকে তাকায় বলেন না, এই ক্যামেরার সামনে ভালো লাগছে। বলো। আমি খাইছি আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ খাইছি। বাসার জন্য প্যাকেটও নিয়ে যাচ্ছি, প্যাকেটও দেওয়া হয়েছে। অনেক ভালো হয়েছে, তোমাদেরকে অনেক ধন্যবাদ এই সুন্দর আয়োজন করার জন্য। হ্যালো বন্ধুরা, আরও একটি ইফতার ব্লগে স্বাগতম। তো মূলত আজকে হচ্ছে অফিসের ব্লগ ইফতার নিয়ে, একসাথে আছে সুপ্ত ভাই। সুপ্ত ভাই হাই বলে দাও। হাই, তো দেখা হবে কিছুক্ষণ পরে। মূলত কেনাকাটা করলাম, প্রায় শেষ, যাচ্ছি, দেখা হবে কিছুক্ষণ পরে। তো ইফতারের আয়োজন চলতেছে, আমাদের ইমন চৌধুরী সার্ভ করে দিচ্ছে আস্তে আস্তে করে। এদিকে আছে আমাদের মনির ভাই আজকের লাচ্ছির দায়িত্বে এবং সালাতের দায়িত্বে। মোটামুটি সবাই প্রস্তুতি নিচ্ছে। আমাদের সামনে আছে খাদক, এবার আছে সত্যদা, নেওয়াজ, সাইদ ভাই, আর আমাদের সাথে উপস্থিত আছে আমাদের অনারেবল ম্যানেজার। আজকে আপনি যদি কিছু বললেন আজকের ইফতার সম্পর্কে বা আজকের আয়োজন সম্পর্কে যদি কিছু বলেন, আমরা এত কাটাকাটি করলাম কোনো টাকা পয়সা ছাড়া কিছু। অনেক ভালো হয়েছে, তোমাদেরকে অনেক ধন্যবাদ এই সুন্দর আয়োজন করার জন্য। তাহলে কিছুক্ষণ পর ইফতার শুরু হবে আজান দেওয়ার সাথে সাথে। হচ্ছে আম্বর খেজুর। আজকের ইফতারটা সাইদ ভাইয়ের সম্মানে। আমাদের মনির ভাইয়ের বানানো সেই বিখ্যাত জুস, সব লাচ্ছি কখার বানাবে। মনির ভাইয়ের আর ওপর কি খবর চলের? ঠিক আছে, চলুক তাহলে। বেগুন, পেঁয়াজু, আলুর চপ এগুলো আনাচ্ছে মূলত আপন থেকে আপন। মরিচার একটা নেই বুঝলাম। আজকে ঘুরে ইফতারের অ্যারেঞ্জমেন্টের দায়িত্বে রিগান ছিল, রিগানও কষ্ট করছে বেশি আজকে। রিগানের সাথে সত্যতা আমার টাকা দিল। রিগানও চলি মারাইলো। দাদা দিল সত্যা ইফতারই মনে হয়। মাটন 7 ডেজের কেমন জানেন? মাটন খাইতে হলে কাপচি টেনে জানেন তো। এখানে প্রথম হচ্ছে কি? হ্যাঁ, কার প্লেট শেষ হয়েছে আগে? তারপরে প্রথম হয়েছে। আপনাকে পুরস্কার দেওয়া হবে কি? ও আচ্ছা, পার্সেল না, পার্সেল হলে হবে না। না, এটা আমি রাখছি, পরে খাবো। আর এটা হচ্ছে সেই ওরিয়েন্টের বিখ্যাত চিকেন কাটি, আপনাদের মধ্যে সেরা একটা চিকেন কাটি। নামাজের কি অবস্থা? আমার মেশিন লুজছে, হ্যাঁ, আমার মেশিন ডিস্টার্ব দিচ্ছে। আরো আছে। এখন অনেকের প্লেটে দেখতেছি খাবার টাবার আছে। আমাদের ম্যানেজার স্যারের দেখি প্লেট সম্পূর্ণ খালি গেছে। ও এখন বিরিয়ানি খাবে, বিরিয়ানি। আজকে প্লেটের মধ্যে কোনটা বেশি ভালো লাগছে বলেন? চিকেন কাটি। আহা, অভিদার এটা আমার সবচেয়ে ফেভারিট আইটেম। অভিদার কোনটা ভালো লাগছে?
আমার তো ভাই সবগুলো ভালো লাগে কারণ আমি কাজ খাদক এখন খানা দানা হয়েছে নি ব্যাগের খানা হয়েছে নি ফিন্নি কেমন লাগতেছে? অসাধারণ। আর কি সারাদিন খাসলো কা আর সারাদিন আমার হচ্ছে সেই বিখ্যাত খাবার খাবার ফিন্নি। সাইদ ভাইয়ের কোনটা বেশি ভালো লাগছে বলুন তো আজকের? হুম, সবকিছুই ভালো লাগছে মোটামুটি। আচ্ছা। তো এরপরে বিরিয়ানি আছে, বিরিয়ানি কে কে খাবে নাকি সবাই বাসায় নিয়ে যাবে? বাসায় বেশি ভালো লাগছে বলো। আর খেজুর বেশি ভালো লাগে খেজুর আর কিছু ভালো লাগে নাই? হ্যাঁ, আগুলো এভারেজ ভালো খারাপ লাগে না এভারেজ। আচ্ছা। অলরেডি এই অলস পাবলিক গুলো এমন খাবার খাচ্ছি ভাই নিজের মতো করে খাচ্ছি। এরপরে বিরিয়ানি আছে। কালকে রাত্রে পর্যন্ত খাইনি তো। তো এখন নামাজ টামাজ পড়বো সবাই, কিছুক্ষণ পরে আবার বিরিয়ানি খাবো, 7 ডিসি বিরিয়ানি। তো সাথে থাকুন। রবীন্দ্র কেমন লাগছে? শরবত কেমন লাগছে? শরবত সর্বত্র বেশি ভালো লাগে। আসো তো দিব আর একটু। তো বলেন আপনার আজকের অনুভূতি বলেন। ভালো লাগছে। ভালো লাগতেছে মানে? একসাথে ইফতারি করলাম। হ্যাঁ, এদিকে তাকায় বলেন না, এই ক্যামেরার সামনে সবার সাথে ইফতারি করলাম, ভালো লাগছে। বলো। আমি খাইছি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ খাইছি। বাসার জন্য প্যাকেটও নিয়ে যাচ্ছি, প্যাকেটও দেওয়া হয়েছে। আর তারপরে আজকে এই সুন্দর ইফতার পার্টির আয়োজন করার জন্য সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, বিশেষ করে ইমন, রিহান, রান্না খাইছি সামনে মিরাজ ভাই, যদিও ওনারা স্পন্সর করে নাই রংপুর থেকে। রমজান মুবারক আপনাদের। এবং সবশেষে বিরিয়ানি দিয়ে শেষ করবো। এটা হচ্ছে 7 ডেসের বিরিয়ানি। এরা বলে থাকে আপনার প্রতিদিনের খাবার। এটা হচ্ছে মূলত চিকেন বিরিয়ানি। বিশাল আকারের চিকেন এক পিস, মিডিয়াম সাইজের আলু। আর এটা হচ্ছে মূলত বাসমতি রাইসের বিরিয়ানি, চিকেন বিরিয়ানি 7 ডিসের। মোটামুটি একজনের জন্য এনাফ। এটা আমার মতো এটা আমার জন্য এনাফ না, সবাই বলে থাকে। হ্যাঁ, এটি মনে হয় সম্ভবত ফার্মের মুরগি হবে। আর আলু আমি বুঝি না, মানে চিকেন বিরিয়ানিতে আলুর কাজটা কি? বাসমতির সাথে মিক্স করছে মানে নুডলস। টেস্ট করে দেখি। তো এক পিস জালি কাবাব করে খুব ভালো হতো। জালি কাবাবটা মিস করতেছি আমি। দেখতে পারেন বাসমতির। সম্বন্ধে বলো, এটার আসলে বাসমতির কি অবস্থা? ভালো হয়েছে, আমরা রেগুলারলি খাই। আজকে আরো ভালো লাগছে, একটু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু ওয়েট করে স্পেশাল। মশলা স্পাইসি পছন্দ করেন তাহলে এটা খুব ভালো হবে। আরো দুই একটু ট্রাই করে দেখি কি অবস্থা। চিকেনটা দিয়ে খেয়ে দেখি বাসমতির চিকেন বিরিয়ানি। মূলত এটা কি বলে দম বিরিয়ানি। 7 ডেজ ডিমান্ড করে চিটাঙের মধ্যে এদের দম বিরিয়ানি কি সেরা। গরম গরম আসলে খেতে ভালো লাগতেছে। কি মনে হয় পিওর বাসমতি নাকি নুডলস মিক্স টিক্স করছে এখানে? আরে ব্যাগেও দাও বাসমতি নুডলস দিতে না। না চিকেনের কি অবস্থা? সিদ্ধ হয়েছে মোটামুটি, মশলা টসলা সব ঠিকঠাক? চিকেনটা ফার্ম, এটা ফার্মের মুরগি। হ্যাঁ, ফার্মার। ঠিক আছে, কারণ মুরগির দামও বেশি। ঠিক আছে, একজনের জন্য পারফেক্ট। দাম চিন্তা করে 148 টাকা দাম।
আর কত ভালো চাও বিরিয়ানিটা ভালো বিরিয়ানি বিরিয়ানি ফার্স্ট ক্লাস, তবে ঠান্ডা গেলে কিন্তু খেলে মজা পাবে না, গরম গরম খেতে হবে। না খাবার মান ভালো, আমি অ্যাডভাইস করতেছি, বলতেছি আপনারা কম দামে চাইলে ওখানে যে ট্রাই করতে পারেন। তো বন্ধুরা সবার শেষে আজকে ভিডিও শেষ করবো আপেল দিয়ে। রোজ খাওয়ার পরে একটা আপেল খাবেন, পুষ্টিকর খাবার খাবেন, ভিটামিন যুক্ত খাবার। তুমি যদি প্রত্যেকদিন একটা করে আপেল খাও, মানে ডাক্তার থেকে দূরে রাখবে তোমাকে। আচ্ছা প্রত্যেকদিন একটা আপেল খেতে হবে, তোমার শক্ত হচ্ছে এটা আচ্ছা ফ্রেশ আপেল। আর ফরমালিন মিক্স খেলে না। না মনে হচ্ছে আপেলটা ফরমালিন মুক্ত। না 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 ফরমালিন আছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। ছবি দিতে আপেল যেগুলো নাই আর আপেল যেগুলো এখানে কি ফরমালিন নেই। নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।